আপনি যদি এই নরমাল মেমরিন কিবোর্ড থেকে মেকানিক্যাল কিবোর্ডের ভাইব পেতে চান, চলুন দেখে দিচ্ছি কিভাবে পাবেন। সেটা হলো আমার কিবোর্ড। তো সাউন্ডটা তো শুনলেনই, চলুন এটা কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ক্রোমে গিয়ে মেক ওয়েব সার্চ দিবেন এবং প্রথম ওয়েবসাইটে চলে যাবেন এবং এখানে ডাউনলোড নাতে ক্লিক করবেন। আপনাদের নিয়ে যাবে একটি গিটহাব পেজে। এখান থেকে আপনারা মেক ওয়েব সেটআপ 2.3.4.exe নামে ফাইলটাকে ডাউনলোড করে নেবেন। তো এখানে আপনার ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে এটাকে নেক্সট, ইয়েস, দেন ইনস্টল কমপ্লিট হয়ে গেলে ফিনিশে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ভলিউম বাড়াতে পারবেন। তারপর এখান থেকে আপনারা সাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে আপনি আপনার নর্মাল মেমরি কিবোর্ড দিয়ে মেকানিক্যাল কিবোর্ডের ভাইব পেতে পারেন।